বন্ধুরা এই ছেলেটি হেঁটে আসে আর বলে চলেন কাকা গাড়িটা বের করুন। আর তখনই দেখতে পারে ওই লোকটি খাবার খাচ্ছে। এবার লোকটি তাড়াতাড়ি খাবারগুলো রেখে দিয়ে গাড়িটা স্টার্ট করতেই যাবে, তখনই এই ছেলেটি বলছে আরে কাকা আপনি আগে খেয়ে নিন তারপরে যাব আমরা। এবার লোকটি বলছে আরে না না স্যার কোনো ব্যাপার না চলেন আপনি। তখনই ছেলেটি বলছে না না আপনি আগে খেয়ে নিন তারপরে আমরা যাব। এবার ছেলেটি বলে কাকা আপনি শুকনো রুটি কেন খাচ্ছেন? তখনই বুড়ো লোকটি বলে আমি রুটি খুব সুন্দর বানাতে পারি। এবার ছেলেটি বলছে কেন কাকা আপনার বাড়িতে কেউ নেই? তখনই এই বুড়ো লোকটি বলে আমার মেয়ে ওয়াইফ সবাই আছে গ্রামে, কিন্তু আমি শহরে একাই থাকি। আর শহরের যে খাবার দাবারের দাম, এখানে যদি আমি ঠিক মতো খাবার খেতে যাই তাহলে মাসে 4 থেকে 5,000 টাকা চলে যাবে। তাই আমি না খেয়ে এই টাকা বাঁচিয়ে গ্রামে পাঠিয়ে দেই তাদের কাছে। এবার ছেলেটি বলছে কাকা আপনি দাঁড়ান আমি এখনই আসছি। এই বলে ছেলেটি সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে এই বুড়ো লোকটির জন্য অনেকগুলো খাবার নিয়ে আসে আর বলে কাকা আমি আপনার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসবো। এবার লোকটি খুব খুশি হয়ে যায় আর আস্তে আস্তে খাবার খেতে থাকে।